চলে এলাম আজকে ডিনার থালি নিয়ে। প্রথমেই থাকছে মিক্সড ফ্রাইড রাইস উইথ প্রন, এগ, চিকেন আর সব রকমের ভেজিস। পরে কম্পানিয়ন হিসেবে থাকছে ভেজ মাঞ্চুরিয়ান। তো একটু গ্রেভি গ্রেভি করেছি, কারণ ও একটু গ্রেভিটা খেতে বেশিই পছন্দ করে। এরপরে রয়েছে আজকের আসল চমক, চিকেন ললিপপ। সবই কিন্তু আমার হাতে বানানো। তোমাদের যদি এই শর্টটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না।